পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্ত বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ, কহিছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা নিয়ে আসি মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠ নগর। ভক্তিবরে যুগলেতে করিয়া প্রণতি, কহিলা নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি। কি কারণে আজি হেতা লক্ষ্মী জিজ্ঞাসারে, পদেনতি পুনরায় নিশি দিবিতা। কেন মাগো নরপতি তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরে দ্বার দ্বার। ক্ষণকাল তর নাই কোথা স্থিতি, সেই হেতু নরনারী ভুগেছে দুর্গতি। কুর্ত্রিয়ার রত সদা নরনারীগণ, অসহ্য জাতি সর্বক্ষণ অন্নাভাবে শীর্ণকায়। বলহীন দেহ ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ, কেহ প্রাণাধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ। অন্যের কারণে কৃপা করে বল দেবী, কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মত্তবাসী জলে। ত্রয়েক শুনিয়া লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে। লোকে দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জারিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহা তবে শোনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার, ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহোশ নয়নে। দয়া মায়া লজ্জা দিদিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাবেলা, ধূপ ধোনা দিতে সবে করে অবহেলা। প্রভাতে নাহি দেয় গোমরের ছড়া, ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠিয়েছে মতদামে সুখের কারণ। বৃথাই সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে সদা সময় কাটায়। শ্বশুর শাশুড়িগণে নহে ভক্তিমতী, বাক্যবান বর্ষে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহক সদা হয়ে সন্ততর। লজ্জা আতি গুণ যত নারীর ভূষণ, একে একে সব তারা করিছে বর্জন। অতিথি দেখিলে তার রুষ্ট হয় মনে, প্রতির অগ্রতে খায় যত নারীগণে। স্বামীরে করে হেলা, না শুনে বচন ছাড়িয়াছে গৃহধর্ম, ছাড়িয়াছে রন্ধন। নারী সঙ্গে নরগণ কাটায় সময়, মিথ্যা ছাড়া সত্য কথা কবু নাই কয়। সতত উহারা মোরে করে জ্বালাতন, চঞ্চলার প্রায় ফিরে সেই সে কারণ। হিংসা দেশ হিংসাপূর্ণ তাদের হৃদয়, পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেবতী যে ভক্তিহীন তুচ্ছ গুরুজন, সদাই আপন সুখ করে অনশন। রসনা তৃপ্তির লাগে অখাদ্য ভোজন, তারই ফলে দেখো ঋষি কুষ্ঠে আক্রমণ। প্রতিক্রিয়ে এই রূপ পাপের আগার, অচলা হইয়া বলে কি প্রকার। অচলা হইয়া বল দেখি কি প্রকার, তেহাগি এসব দোষ হলে সদাচারী। নিশ্চলা হইয়া থাকি আমি বিবাহ বলি, এত শুনি মুনিবর কহে ক্ষুণ্ণ মনে। কেমনে প্রসন্না মাতা হবে না নরগণে, কেমনে পাইবে নারী তব পদ ছায়া। ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া, সৃষ্টি স্থিতি প্রলয় তুমি অধিকারী। জগত প্রসূতি তুমি জগতীশ্বরী, কহমত কৃপা করি ইহার বিধান। মানবের দুঃখ হইরি কাঁদে মোর প্রাণ, নারদের বাক্য লক্ষ্মী দয়া উপজির। মধুর বচনের দ্বারা বিদায় করিন, নরনারী দুঃখ হেরি কাঁদিছে অন্তর। ইহার প্রকার আমি করিব সত্তর, অতঃপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে। জগতের দুঃখ নাশ করিব কেমনে, কেমনে তাদের দুঃখ করিব মোচন। উপদাস দাও মোরে প্রভু নারায়ণ। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা কি হেতু প্রিয়ে স্থির করমতি। মন দিয়া শোনো সতী আমার বচন, লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচারণ। প্রতি গুরুবারে মিলি যত নারীগণে, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, সর্বদুঃখ দূরে যাবে জানিবে নিশ্চয়। নারায়ণ বাক্যে লক্ষ্মী অতি হিষ্ট মনে, গমন করিলা মতে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গৃহা হইল উপনীত, দেখিয়া হইল লক্ষ্মী বড়ই স্তম্ভিত। নগরের অধিপতি ধনেশ্বর রায়, অপার ঐশ্বর্য তার কুবেরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, পালিত সবারে সদা পাত্র নির্বিশেষ। এক অন্যে 7 পুত্র রাখি ধনেশ্বর, সসমনে যথাকালে গেল লোকান্তর। ভার যার কুহ জালে সপ্ত সহোদর, পৃথক হইল সবে কিছুদিন পর। হিংসা দেশ অলক্ষ্মী যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। এ সকল দোষেরই কুপিত অন্তরে, লক্ষ্মীদেবী সেই গৃহ ত্যাজিল সত্তরে। বিদ্যা ধনেশ্বরী পত্নী নিজ ভাগ্যদোষে, না পারি তিষ্ঠিতে তার বধূদের রোষে। চলিলা বনেতে বিদ্যা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফলে হয় এহেন ঘটন। অন্নাভাবে জীর্ণকায় মলিন বসন, চলিতে শকিতে নাই করেছে রোদন। হেনকালে বিদ্যাবেশে দেবী নারায়ণী, উপনীত পতিকে পথিমধ্যে
হইলা আপনি সদয় হৃদয়ে লক্ষ্মী জিজ্ঞাসে বিদ্যারে কি জন্য এসেছো তুমি এ ঘর কান্তারে কাহার তনয়া তুমি কাহার ঘরিনি কি হেতু মলিনে মুখ করগ বচনী বিদ্যা বলে শোনো মতো আমার কাহিনী পতিহীনা আমি এক বন্ধ কপালিনী পিতাপতি ছিল মোর অতি ধনবান সর্বদা আমার কি লক্ষ্মীর অধিষ্ঠান সোনার সংসার মোর ছিল ধনে জনে পুত্র পুত্রবধূগণ সেবিত যতনে পতির হইল কাল সুখ শান্তি যত গৃহে হতে ক্রমে ক্রমে হলো তিরোহিত 7 পুত্র 7 হয়েছে এখন সতত পধুরা মোড়ে করে জ্বালাতন সহিতে না পারি আর তাদের তাড়না ত্যাজিতে জীবন আমি করেছি বাসনা নারায়ণী বলে শোনো আমার বচন আত্মহত্যা মহাপাপ নরকে গমন যাও সতী গিয়ে ফিরে করো লক্ষ্মীব্রত অচিরে হইবে সুক্তব পূর্বমত গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূগণে করিবে লক্ষ্মীর ব্রত হয়ে এক মনে জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা আমের ফলে দিবে তাহে এক গোটা আসন সাজায়ে তাহে দিবে গুয়া পান সিঁদুর গুলিয়া দিবে ব্রতের বিধান ধূপ দীপ জ্বালাইয়া রাখিতে বামিতে শুনিতে বসিবে কথা দুর্বালয়ে হাতে মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন কথা শুনে উলু দিয়া প্রণাম করিবে ভক্তিভরে ত্রয়গণ সিঁদুর পরাবে প্রতি গুরুবারে পূজা যে রমণী করে হয় সে বিশুদ্ধ মনা মা লক্ষ্মীর বরে যেই গৃহে ব্রতকথা হয় 12 মাস সতত তাহারা গিয়ে করি যে নিবাস তারি গিয়ে বাধা রব হইয়া অচলা পূর্ণতরী ভক্তবঞ্চা আমি যে কমলা গুরুবারে যদি হয় পূর্ণিমা উদিত যে বানারি অনাহারে করে এই ব্রত সকল বাসনা তার পূরণ হইবে প্রতিপুত্র লয়ে সুখে 12 মাস রবে লক্ষ্মীর ভাণ্ডার যেবার স্থাপি নিজ ঘরে রাখিবে তুন্তল তাই এক মুঠা করে সঞ্চয়ের পথ ইহা জানিবে নিশ্চয় এর ফলে উপকার পাবে অসময় ছাড়ি অলসতা সুতা কাটিবে যতনে অন্নবস্ত্র কষ্ট যাবে মাহাত্ম বচনে প্রসন্ন থাকিব আমি কহিলাম সার যাও গিয়ে করো মাতা ব্রতের প্রচার তয়ে কুত্রিয়া লক্ষ্মী নিজ মূর্তি ধরি বিদ্যারে দর্শন দিলা অতি কৃপা করি দেখিয়া হইলা বিদ্যা আনন্দে বিবর প্রণাম করিলা সতী জুড়ি 2 কর প্রসন্ন হইয়া লক্ষ্মী দিল তারে কোল সুদালেন আরো কত বলি মিষ্টপন লক্ষ্মী কহে ব্রত মোর করো সংসারের প্রচার অচিরে হইবে তব ভৈরব অপার পুত্র বধূগণ বসে থাকিবে তোমার পূর্ববৎস শান্তিময় হইবে সংসার এত কহি লক্ষ্মী দেবী হইলা অদর্শন হৃষ্টচিত্রে বিদ্যা গিয়ে করিল গমন আসিয়া সে বধূগণ করিল বর্ণন যেই রূপে ঘটিল বলে লক্ষ্মী দর্শন ব্রতের বিধার বিদ্যা বলিলা সবারে যে সকল কথা লক্ষ্মী কহিলা তাহারে মিলি সব পুত্র বধূগণ করে লক্ষ্মী ব্রত হিংসা দেশ স্বার্থপর হইল বিদরিত ব্রতের অবশেষে শোনো এক অপূর্ব ব্যাপার ব্রতের মাহাত্ম্য হলো যেভাবে প্রচার অবন্তীনগরে গৃহস্থ ভবনে বামাগয় নিয়োজিত ব্রতের সাধনে শ্রীনগরবাসী এক বণিক তনয় উপনীত হইল আসি ব্রতের সময় অনেক সম্পত্তি তার ভাই 5 জন পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ সোনার সংসার সদা ছিল জনে জনে বধূরা একে অন্যে সেবিত যতনে ব্রত দেখি হেলা করি সাধুর তনয় বলে একই ব্রত এতে কি বা ফলদয় সদাগর বাক্য শুনি বলে বামাগণ দিতে না পারে অহংকার দোষে দেবী ছাড়িল তাহারে ধনমতে মত্ত হয়ে লক্ষ্মী করে হেলা নানা দ্রব্যে পুণ্যতরী বাণিজ্যেতে গেলা দৈবযোগে লক্ষ্মী কোপে সেই সাধুজন সব তরি সহ জলের মধ্যে হইল মগন ইষ্ট কালয় আদি যাহা ছিল তার বজ্রাঘাতে দগ্ধ হয়ে হইল ছাড়খাড় দূরে গেল ভাতৃভাব হইল ভিন্ন ভিন্ন সোনার সংসার তার হইল বিপন্ন ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে দাঁড়ে দাঁড়ে জঠর জ্বালাই গেল দেশ দেশান্তরে পড়িয়া বিপাকে ত্রবে সাধু মহাশয় দুনয়নে অশ্রু ঝরে করে হায় হায় কিবা দোষ দেখি বিধি করিলে এমন অধম সন্তান আমি অতি অবাজন সাধু দুর্দশা হেরি করা অপজিল সাধু দুর্দশা হেরি দয়া অপজিল করুণা হৃদয়ে লক্ষ্মী সকলই ভুলিল দুঃখ দূর তরে তারে করিয়া কৌশল পাঠায় অবন্তী ধামে করি ভিক্ষা চল নানাদের ঘুরাইয়া আনি তারপর উপনীত কইলা অবন্তীনগর হেরি তথা লক্ষ্মীব্রত করে নারীগণ স্মরণ হইল তার পূর্ব বিবরণ বুঝিল তখন কেন পড়িল বিপাকে অহংকার দোষে লক্ষ্মী ত্যাজিল তাহাকে জোর করে ভক্তিভরে হয়ে এক মন করিছে লক্ষ্মী আমি করো মোরে দয়া পরিণ বিপাকে মাত্র দেহ পদছায়া শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতরা পরম প্রকৃতি কোপাতি বর্জিত তুমি মূর্তিমতী সতী সাথী রমণী তুমি উপমা ভক্তিভরে দেবগণ সদা পূজে তোমা
সুর নর সকলেই সম্পদ স্বরূপিণী জগৎ ঈশ্বরী তুমি, ঐশ্বর্যদায়িনী রাত অধিষ্ঠাত্রী দেবী তুমি, রাজেশ্বরী সকলেই তব অংশ যত আছে নারী, গোলকে কমলা তুমি, মাধব মোহিনী ক্ষীরত সাগরে তুমি, ক্ষীরদ নন্দিনী মহালক্ষ্মী তুমি মাগো, ত্রিবিত মণ্ডলে গৃহলক্ষ্মী রূপে তুমি, বিরজ ভূতলে তুমি গো, তুলসী গঙ্গা পবিত্র পাবনী, সাবিত্রী বিরিঞ্চি পুত্রে দেব বেদের জননী, কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি, কৃষ্ণা প্রাণাধিকা তুমি আপনি ছিলে, দাপরে রাধিকা বৃন্দাবন মাঝে তুমি, বৃন্দা গোপানারী নন্দলায়ে ছিলে তুমি, হয়ে গোপেশ্বরী বিরাজে চম্পক বনে, চম্পকেশ্বরী স্থিত শতশৃঙ্গ শৈলে তুমি, সবিতা সুন্দরী বিকশিত পদ্মবনে তুমি, পদ্মাবতী মালতী কুসুমগঞ্জে তুমি মা, মালতী কুন্দনন্দী নাম ধরো তুমি, কুন্দবনে তুমি গো, সুশীলা সতী কেতকী কাননে তুমি মা, কদম্বমালী কদম্ব কাননে, বন অধিষ্ঠাত্রী দেবী তুমি, বনে বনে রাজলক্ষ্মী তুমি মা, দারিদ্রতা দূরে গিয়া নিরাপদ হন, সপ্ততরী উঠে ভাসি জলের ওপর, মহানন্দে পূর্ণ হইল সাধুর অঞ্চর হলো শান্তিনিকেতন, এই রূপে মধ্যলোকে ব্রতের প্রচার, মনে রেখো পৃথিবীতে লক্ষ্মীব্রত সার, এই ব্রত যে বানারি করে এক মনে, লক্ষ্মীর কৃপাইতেই বাড়ে ধনে জনে, অপুত্রের পুত্র হয় নির্ধনে ধন, ইহলোকে সুকান্তে বৈকুণ্ঠে গমন, লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, যাহার প্রভাবে সব দুঃখ হয় দূর, প্রতি গুরুবারে যেবা অতি শুদ্ধ মনে, লক্ষ্মীর পাঁচালী যত্নে পরে কিংবা শোনে, রাখিলে পাঁচালী সদা আপনার ঘরে, তাহার অভিষ্ট হয় পুরে মা লক্ষ্মীর বরে, ব্রত করি স্তব পার যেই যমলার বরে, লক্ষ্মীর ব্রতের কথা হইল সমাপন, ভক্তি বরে ব্রর চাহ জালয় মন, শীতেতে সিঁদুর দাও সব ত্রয় মিলে, উলুধ্বনি দাও সবে অন্য কথা বলে, লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যায় আলয়, জোর করে দুই হাত ভক্তিযুক্ত মনে প্রণাম করো এবে যে থাক যেখানে, প্রণামী লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরিণী, ক্ষীরদ সম্পবা দেবী জগত মোহিনী, অগতির গতিমাত তুমি নারায়ণী, জগৎময়ী জগৎমাতা বিপদ নাশিনী, ভক্তবৎসলা দেবী সত্য স্বরূপিণী, হরিপ্রিয়ে পদ্মাসনে ভূতারহারিণী, ভবারাধ্য তুমি মাতা দারিদ্র নাশিনী, কৃপা করো বৈকুণ্ঠে ত্রিপাদ হারিণী। ব্লগটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।